ব্রজকুমার সরকারের জন্ম 1960 সালে ত্রিপুরার বামুটিয়ায়। পড়াশোনা কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বিকম, লাইসেন্স অফ ইন্স্যুরেন্স ইনস্টিটিউট অফ ইন্ডিয়া থেকে কস্ট অ্যাকাউন্টেন্সি এবং হিন্দি ভাষায় প্রাজ্ঞ উত্তীর্ণ। পেশায় দুর্গাপুরের রাষ্ট্রায়ত্ত ইস্পাত কারখানায় অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার পদে দীর্ঘদিন চাকরির পর বর্তমানে অবসরপ্রাপ্ত। 2001 সাল থেকে ত্রিষ্টুপ নামক একটি সাহিত্য পত্রিকার সম্পাদনার সাথে যুক্ত। বর্তমানে ত্রিষ্টুপ একটি প্রকাশনা হিসেবেও রূপায়িত। তাঁর প্রকাশিত কাব্যগ্রন্থগুলি হল গুহা জীবন, অগ্নিবীমার ক্লাস, অন্ধনই চোখের অসুখ, রাতের ভাস্কর, অজ্ঞাতবাসের দিনগুলি, বিকেলের লাবণ্যরেখা, নির্বাচিত কবিতা। তাঁর মুকুটে যুক্ত হয়েছে অজিতমোহন গুহ স্মৃতি পুরস্কার, কবি সুধাংশু সেন স্মৃতি পুরস্কার, নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মাননা ইত্যাদি পালক। আমার প্রথম কবিতা সাদা কথা। প্রতিটি কথার একটি উপকথা থাকে জানি, প্রতিটি শব্দের থাকে যেমন একটি জন্ম রহস্য। আমি তাই শব্দ ভেঙে ভেঙে জড়ো করি, আতশ কাচের ভেতর সেই শব্দ কণাগুলি বিছিয়ে উল্টে পাল্টে দেখি কোথাও লেগে আছে কিনা সেই জন্মদাগ। আমি জানি শব্দও একটি বিশেষ প্রাণী, তারও জন্ম আছে, বৃদ্ধি আছে, আর আছে অনিবার্য ক্ষয়। কথারও সবই রয়েছে, শুধু মৃত্যু নেই। তাই লক্ষ্য করি কিছু রুগ্ন বিবর্ণ কথা হামাগুড়ি দিয়ে এসে বসে পাশে, অন্ধকার যেন জ্বলে উঠে তীব্র উল্লাসে। আমাকে নিবিড় জড়িয়ে রাখে সেই সব আলো ভোগ চিরজীবী সাদা নীল কথা। এরপরে কবিতা কাছাকাছি হলে। বেশি কাছাকাছি হলেই দূরত্ব বেড়ে যায়। শুশুকের সমীকরণ এত সহজসাধ্য নয়। ব্রিজের কাছাকাছি এলে ব্রিজ সরে যায় 180 ডিগ্রি দূরে। পারাপার বিষয়ে চর্চা অত্যন্ত জরুরি হয়ে ওঠে। পাখিরা সান্ধ্য ভ্রমণ সেরে ফিরে আসে নিজস্ব ঠিকানায়। আমার ঠিকানা কোথায়? সাময়িক বর্ষায় ভেসে গেছে তাঁবুর ছাউনি। আজকাল পোস্টকার্ডও নাকি সুলভ নয়। দূর প্রান্তে রিসিভার উঠে দাঁড়ালেই শুনি রং নাম্বার। আরেকটি কবিতা জলের ভেতর বুকের ভেতর। সারা রাত বৃষ্টি, অথচ কোথাও জমেনি এতটুকু জল। এই কল্প ভরে বর্ণময় চোখ খুলতেই দেখি দেওয়ালে স্থির জলছবি উধাও। টান টান উঠে বসি, শিলাময় দেওয়াল ফুঁড়ে গড়িয়ে পড়ছে জল। ক্ষীণ জলরেখা একটি শীর্ণ নদী হয়ে নামছে। মুহূর্তেই দুপাশে গজিয়ে উঠছে দীর্ঘবাহু গাছ। নীল নীল পাখি এসে শুরু করে কথাকলি নাচ গাছেদের মাথার উপর। জলস্রোতে কাঁপে ঘর, যাবতীয় আলো ছায়া ত্রস্ত হাওয়া। ছাদের উপর কোনো মেঘ ছিল না, অথচ জলমগ্ন ঘর, বুকের ভেতর জলের তুমুল আলোড়ন। এই কবিতাটির নাম ইচ্ছের বাগান। কতটা সময় করতলে রাখা যায় জল, ভাবতেই বহুবর্ণ বাগানের কথা মনে পড়ে। আমার নিজস্ব বাগান ছিল না কোনো দিন। পার্শ্ববর্তী ব্যালকনি থেকে
কখনো শকনে উড়ে আসে রক্তলাল গোলাপের মুখ। তখনই মনস্ক পতঙ্গদল হাওয়ার সাঁকুর উপর দ্রুত নির্মাণ করে তীক্ষ্ণ জাল নিপুণ প্রাচীর। শেষ বর্ষায় জবার পা, মল্লিকার হাত ইত্যাদি ঈর্ষাহীন গাছেদের ভগ্নাংশ পুঁতে দেই নীল করতলে। ধীরে ধীরে বেড়ে ওঠে ইচ্ছের বাগান, এখন কেবল অন্তর্বর্তী বাগানের ব্যস্ত উড়াউড়ি। এই কবিতাটির নাম বিনির্মাণ। ভাঙতে ভাঙতে একদিন গড়ে ওঠে নির্মাণ কৌশল, একে আমি প্রথা বলে জানি। স্থির জলে মুখ রেখে দেখি কাঁপে ভিন্ন মুখ, এভাবেই দৃশ্যান্তর ঘটে। একেই তো বলে প্রবহমানতা। জন্ম থেকে খোলস ছাড়াতে ছাড়াতে বেড়ে গেল বেলা, দীর্ঘায়িত হয় ঋতু গাছ। আজ অবেলায় দেখি মগডালে ঝুলে আছে পলাতক ঘুড়ি, আমার শৈশব পতাকা। কারা যেন আমায় ক্লাউন বলে ডাকে, ওই তো শুনতে পাচ্ছি তাদের হর্ষধ্বনি, মুহুর্মুহু করতালি। তির্যক আলোর স্রোতে ভেঙে যায় ঘুম, পেছনে পা ফেলে এগিয়ে যাচ্ছে আমার শীতার্ত দিন। ঘন কুয়াশার ভেতর নির্মিত হচ্ছে রাতের দরজা। কবিতার নাম রাত্রিচর পাখি ও বৃষ্টি গান। অলঙ্কার শাস্ত্র থেকে যাবতীয় সংকেত রাশি কোনো এক সন্ধিলগ্নে উড়ে গেল। তখনই একটি চোখ গেল পাখি এসে বসল তোমার আলগা খোপায়। নরম গলায় গান গাইল নির্বোধ কঙ্কন। চিবুকের জলবিন্দু কিছুই জানে না, ঘরময় ভাসতে লাগলো একটি অস্ফুট বসন্ত রাগিনী। আমি তো চশমখোর, জলাবর্তে দিনপাত করি, লম্বিত পেরিস্কোপে লক্ষ্য করি প্ল্যানেটারিয়াম, তোমার অপঠিত শাস্ত্রবোধ। সান্ধ্যমেঘ ভিজিয়ে দিচ্ছে যাবতীয় কোলাহল, বৃষ্টির আলাপ থেকে ঝরে পড়ে সেই লাল টিপ, অবঘুণ্ঠিত রজনীর শৃঙ্গার চিহ্ন। এই কবিতাটির নাম বৈঠকখানার চাঁদ। দত্তদের বৈঠকখানায় বহুকাল দাঁড়িয়ে আছেন মোনালিসা রায়। তিনি কোনোদিন অশ্রুপাত জানেন না। শুধু দত্তদের মদ্যপানকালে একবার পা ফসকে গিয়ে চিবুকের চাঁদ ভেঙে ফেলেছেন মোনালিসা রায়। তার চতুর হাসিতে কতবার ঝরিয়ে পড়ছে পিয়ানোর সুর। চোখের মদির আলোয় ভেসে গেছে কাংড়া উপত্যকার নিরীহ গাছেরা। দত্তবাড়ির রূপসীরা পুরুষ শিকারের দিনে মোনালিসার কাছে এসে বসে, জেনে নেয় ব্যগ্র প্রকল্পের কৃতকৌশল। মোনালিসা রায় আজও দাঁড়িয়ে আছেন দত্তদের ড্রয়িং রুমে। তবে তিনি আজকাল ঘুমোতে যাওয়ার আগে একবার দেখে নেন দরজা জানালা সব খোলা আছে কিনা। এই কবিতাটির নাম চিরদিনের। এক, উজানের দিকে লাফিয়ে উঠছে মাছ, কালো মেয়ে সেই জানে বৃষ্টি বৃষ্টি খেলা। ঝড়, ঝোড়ো বাতাস, ক্ষতরেখা, সারা শরীরে বৃষ্টির আঁচড়, শুধু আর চোখে দেখে নীরব গোধূলি, নোঙর, এসব দৃশ্য তটভূমি। 2, লজ্জাবতী তিল, গভীর অসুখ তার চোখে। সীমন্তে অনিমেষ গোধূলি নেমেছে সিন্ধু জলে। ভালোবাসি গীতশ্রী রাগিনী, তার চোখের আলোয় অস্তরাগ, কতটুকু জানি সেই রং। কবিতার নাম অভিমন্যু ফুকন। শেষ বিকেলের রোদে পুড়ে যাচ্ছে অরণ্য বিষাদ। ঘন শালবন একটু পরেই ডুবে যাবে আদিম তিমিরে। কাজিরাঙ্গার ক্লান্ত আকাশে ছড়িয়ে পড়ছে
হলুদ আবির, দূর লোকালয় থেকে ভেসে আসে রঙালী বিহুর সুর। স্তব্ধ রাত, ঘোর অমানিসা, হিংস্র সাপদের মৃগয়া বিলাস। ওই যে শুনতে পাচ্ছ গন্ডার শিশুর লুপ্ত কান্না। বন বাংলো ঘিরে আছে প্রহরী মশাল, মদির বাতাসে ভেসে যাচ্ছে অরণ্যবালার আর্ত শীতকার। রাতভর সেই বাংলো বাড়ি, চাপ চাপ অন্ধকার। দরং নদীর ওপারে রাভাদের গ্রাম, পৌষের বাতাস নিয়ে আসে মাদলের ধ্বনিরং, জ্যোতিপ্রসাদের গান। চায়ের নরম কুড়ি ফুরে ছুটে আসে আগুনের ঝড়। ভদ্রভূমির ওপর জলপাই রঙের ছয়লাপ। বিষ্ণুর আভা এখন কত রাত। ভূতনাথের শ্মশান ভূমিতে ভৃঙ্গীদের তুমুল উল্লাস। প্রাগ জ্যোতিষপুরের নোনা জলে ভাসে দ্রৌপদীর বিদীর্ণ আঁচল, অভিমন্যু ফুকনের ভাঙা হাত। কালা পাহাড়ের চূড়ায় একা বসে আছেন আচার্য শঙ্করদেব। কবিতার নাম জ্যামিতি চর্চা। যে কোনো সরল রেখা একসময় বাঁক নেয় অনিবার্যভাবে। প্রতিটি বাঁকের কাছে স্থাপিত হয় একটি মাইলস্টোন। সরল জীবনরেখা এমন করে সোজা এবং কখনো বা একে বেঁকে চলে। প্রতিটি ফলকে লেখা হতে থাকে তার ইতিহাস। আমার পাথেয় শুধু তুচ্ছ ধুলুকণা। চারটি সরলরেখার উপর দাঁড়িয়ে রয়েছে যে বাড়িটি যূথবদ্ধ, তার মাথার উপর এক চিলতে আকাশে ঝুলে আছে দ্বাদশীর বাঁকা চাঁদ। আমি শিখে নিচ্ছি সরল রেখার জটিল বিন্যাস। কবিতার নাম কীট পতঙ্গের হোম টাস্ক। মরা কোটালের পর কিছু মৃতজীবী মানুষ জড়ো হয় ঘরের ভেতর। কীট ও পতঙ্গ এসে সম্পন্ন করে মধ্যাহ্নভোজ। তারপর ঘুম ঘুম খেলা। জলপরীদের ছেঁড়া স্বপ্নের ভেতর রচিত হচ্ছে পাললিক গান, মৃত শস্যের ইতিহাস। রাতকানা নৌকো এসে ডাকে, শীষ দেয় উচ্ছল নদী। হুম টাস্ক করে ছুটে আসে মৃগয়া বিলাসী মেঘ। ভরা কোটালের গন্ধে মেতে ওঠে রাত। শস্যের ভেতর মাছের গর্ভে জন্মে ভ্রূণফুল। ঘুমিয়ে পড়ার আগে লণ্ঠন দেখে নেয় চারপাশ। আকাশের চোখ থেকে সারা রাত ঝরে নিশিগন্ধা আলো। কবিতার নাম বিশ্বাস থেকেই। আগুন বিষয়ে তুমি অনেক কিছুই জানো। জানো না আগুনের উপপাদ্য। পাথরে পাথর ঠুকে আগুন জ্বেলেছিল আমাদের প্রাচীন পুরুষ। হয়তো কোনো নারীও ছিল ওই দুর্বিপাকে। ভালোবাসা কাকে বলে তুমি বুঝেছিলে প্রাপ্যটুকু দিয়ে। আদপে কিছুই বোঝনি। ভালোবাসি যদি বলি বিশ্বাস করো না, শুধু রেখে যাও অকারণে। একদিন পাড়ার মেয়েটি ভালোবেসে বেসে পুড়ে ছাই হয়ে গেল, অথচ আগুন তাকে স্পর্শও করতে পারেনি। এইসব দেখেই তোমার বদলে গেল সব বিশ্বাস। আসলে বিশ্বাস থেকেই তো সব। শীত আসছে, নতুন গানের অ্যালবাম। ইচ্ছে ছিল একটি গানের স্কুল খুলি। টিন এজ ছেলে মেয়েদের খুব পছন্দের গান। নাচের সাথে খুলতাই হবে ভেবে এসপ্লেনেড থেকে কিনে আনলাম রূপম ইসলাম। কে এ ইসলাম আগে শুনিনি। নজরুলের কেউ হবে হয়তো। আমাকে আমার মতো থাকতে দাও। ছেলের মোবাইল যেন একজন শিল্পী বটে। সত্যিই কি নিজের মতো থাকতে পারে কেউ? চারপাশে সবাই যদি থাকতে চায় নিজের মতন করে, তখন কে আর কার কাছে যাবে? গণসঙ্গীত গাইবে উচ্চস্বরে। আমি সাধারণ, আমার পছন্দ কেউ বলে না অসাধারণ। খুশি হই যখন ওরা গো ফোটা ছেলেরা কফির কাফে সিগারেটের ধোঁয়া ছাড়তে ছাড়তে বলে ওঠে ওল্ড ডেইজ আর গন বেবি। গানটা পুরনো
গাইছে তরুণের দল। ভাবা যায়? আমি আর আমার মতো করে ভাবতে পারছি না। সবই ওদের মতন করে ভাবতে ভাবতে বুঝেছি শীত আসছে। কবিতার নাম বাজে না বাঁশি গো আমি বাজি। এখন বস্তুত কিছুই বাজে না আগের মতন। কথার মতন কথাগুলি পোশাক পাল্টে এখন নিছক খেলনা অথবা বেসুর রাগিনী। অকারণে ঘটার মতো কত কি যে ঘটে যাচ্ছে আজকাল, অথচ কিছুই বাজে না তেমন করে যেমন করে তুমি বেজেছিলে এতকাল। মাঝে মাঝে বিহবল রাতে বেজে ওঠে টেলিফোন। কে তবে এখনো জেগে আছে? কেউ নয়, কিংবা কেউ তো নিশ্চয়। এভাবেই কখনো সখনো বেজে ওঠে আহত সময়। আকাশের বুকে ক্রমশ ঘনীভূত হচ্ছে মৃত শহরের কলরব। রাতের গভীরে ভেসে আসে বৃহন্নলার নূপুরের ধ্বনি। আমিও কখনো বেজে উঠি। আমার হাত, পা, মাথা সব বেজে ওঠে। রক্তের ভেতর তুমুল বেজে ওঠে পিতা পিতামহ নীল ইতিহাস। এরপরে কবিতা রাতের ভাস্কর। আমি আমাকে জাগাতে চাই বলে জেগে থাকি। পলে পলে নির্মাণ করি আমার স্থপতি। আমি মৃত ভেবে অলিক আগুনে নিজেকে পোড়াই। ছাই ভস্য ছড়িয়ে দিই, কিছু কিছু রোপণ করি মাটির গভীরে। এভাবেই জলতাপে বেড়ে ওঠে আমার শরীর। জলের অথলে জেগে থাকে সবুজ পৃথিবী, আকাঙ্ক্ষার বনভূমি। আমি তো জানি না সন্তরণ, কিংবা ছিলাম না কোনো সমুদ্র সন্ধানী। আমাকে অনুক্ষণ জাগিয়ে রাখে জলজ কামনা আর অনুপম ওই সামুদ্রিক শ্বাস। খাদের কাছেই জেগে আছে ফসিল পাহাড়। অনন্ত আকাশের নিচে নক্ষত্রের ছায়া তোলে গভীর ঘুমিয়ে আছে রাতের ভাস্কর, আমার যাবতীয় মুগ্ধতা। আরেকটি কবিতা অস্তিত্ব। নিজেকে খণ্ডিত ভেবে ভেবে এতকাল খনন করেছি এই আবহমান নদী। চোরা স্রোতে কখনো বা ভেসে গেছি দূর দূরতম দেশে। দেখেছি সেখানেও মাটি তেমনি গাঢ় পাললিক, আকাশে বাতাসে সৌর কোলাহল। আমি এত কম জানি, আগে বুঝিনি কখনো। দেখিনি নদীর ভেতর জেগে আছে অসংখ্য কান্নার লিপি, প্রেম ইতিহাস। আমি খণ্ড খণ্ড করে নিজেকে দেখতে লাগলাম। আমার হাত, পা, মাথা, চোখ প্রতিটি খণ্ডিত অংশে কোথাও দেখেনি আমাকে। আমার বিপন্ন অস্তিত্ব বারবার আমাকে অস্বীকার করে। আমি তবে এতকাল আমাকে দেখিনি, বুঝিনি। আমার ক্রাম, ক্রোধ, হতাশা, বিষাদ, খুশি ও প্রমাদ বস্তুত আমার খণ্ডিত ভাবনার খাদ। আমাকে দুদণ্ড ভালোবেসেছিল বিখণ্ডিত চাঁদ। আরেকটি কবিতা রক্ত। রক্তের নিজস্ব রং বর্ণ নেই, ইতিহাস আছে। এই গর্বিত কৃপাণ জানে রক্তের স্বাদ। ত্বকের ভেতর বহমান নদী বিস্তার করছে শাখা উপশাখা। ওরা সংকেতবাহী, বোধের সমস্ত গ্রাণ মেখে কর্ষণ করছে প্রস্তর লিপি, যাবতীয় বদ্ধভূমি। ক্রাইসিস। তোমার চোখের ভেতর যা দেখি, যতটুকু দেখি বস্তুত কিছুই দৃশ্যগ্রাহ্য নয়। চোখের আলোয় দেখি সাদা আর কালো। প্রতিটি দৃশ্যের ভেতর রচিত হচ্ছে যে চলৎ ছবি, সাদা কালো ফিল্ম
তাকে ঘিরে রাখে আমার পৃথিবী এক সৌরবিন্দু। দিনগুলি, রাতগুলি, প্রতিটি মুহূর্ত, চেতনাগুলি বর্ণ গন্ধ ভুলে ছুটে যাচ্ছে সেই কৃষ্ণ গহ্বরের দিকে। আকাশও গোপনতা ভালোবাসে, তাই অন্ধ খনির ভেতর লুকিয়ে রাখে যাবতীয় মুগ্ধ কোলাহল। আমি অন্ধ নই, তাই এতকাল তোমাকে দেখিনি, তোমার মতো ভাবিনি চাঁদের দোতনা। আমার সমস্ত দৃশ্যের ভেতর জেগে আছে মিড লাইফ ক্রাইসিস। সমুদ্র সঙ্গম। আজ তোমাকে জাগাবো বলে আমি জেগে আছি তোমার পাশে, যেমন করে জেগে থাকে রাতের আকাশে অন্ধ নক্ষত্র। তোমার গভীরে ঘুমিয়ে রয়েছে ফসিল চেতনা, তাকে ছুঁয়ে দেখি আজ, আমূল বিদ্ধ করি তীব্র অনুরাগে। বুঝি চেতনার স্তরে স্তরে জেগে আছে সম্ভাবনার বীজ। তুমি তো জানো না সেই বীজ মন্ত্র, গোপন কৌশল, বুঝো না ফসিল যন্ত্রণা, তাই তোমাকে জাগাতে চাই। রাতের গর্ভ থেকে টেনে তুলে তোমাকে আজ শুইয়ে রেখেছি এই সৌর বিছানায়। তোমার হাত, পা, ঠোঁট, স্পর্শাতর স্তন, জগন প্রদেশ, যাবতীয় চেতনার রং জেগে ওঠে, কেঁপে ওঠে তোমার ভুবন। তুমি জেগে উঠেছ বলেই আমি আর ঘুমোতে পারি না। আজ তবে চলো যাই সমুদ্র সঙ্গমে।